কোনো ভিডিওর সিচুয়েশনের উপরে ভিত্তি করে যদি সেই ভিডিওতে সাউন্ড ইফেক্ট ব্যবহার করা হয় তাহলে সেটাও কিন্তু একটা বিশেষ কারণ ভিডিও ভাইরাল হয়। কারণ যখনই একটা ভিডিওতে অডিয়েন্স রিটেনশন বৃদ্ধি হয় তখন ভিডিও ভাইরাল হয়, আর ভিডিওর অডিয়েন্স রিটেনশন বৃদ্ধি করার ক্ষেত্রে সাউন্ড ইফেক্ট একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আর এই সাউন্ড ইফেক্টগুলিও মাস্ট বি কপিরাইট প্রোটেক্টেড হতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা কপিরাইট প্রোটেক্টেড সাউন্ড ইফেক্ট কালেক্ট করবেন এবং কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে কপিরাইট প্রোটেক্টেড সাউন্ড ইফেক্টগুলোকে ব্যবহার করবেন সেই বিষয়ে সম্পর্কে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিস পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। ওয়েলকাম ব্যাক। বন্ধুরা, আপনারা কপিরাইট ফ্রি সাউন্ড ইফেক্ট ডাউনলোড করার জন্য আপনাদের মোবাইল কিংবা ডেস্কটপ থেকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন freesound.org লিখে। এখান থেকে সার্চ দেওয়ার পরে আপনারা freesound.org যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে প্রবেশ করবেন। তো বন্ধুরা, এখানে প্রবেশ করলে আপনাকে সরাসরি ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। বন্ধুরা, আপনাদের দেখার সুবিধার্থে আমি একটু জুম করে দেখাচ্ছি। আপনারা এখান থেকে রাইট সাইডে সোয়াইপ করলেই দেখতে পাবেন সার্চ সাউন্ডস। এখানে আপনার যে সাউন্ড ইফেক্টটি প্রয়োজন হবে সেটা লিখে সার্চ দিবেন। তো ধরুন আমরা মাউস ক্লিক লিখে এখানে সার্চ দিলাম। এখানে অনেকগুলো মাউস ক্লিক সাউন্ড ইফেক্ট রয়েছে, আমি যদি আপনাদেরকে একটা প্লে করে শোনাই। একইভাবে আপনি যদি অন্য কোনো সাউন্ড ইফেক্ট পোস্ট করতে চান, যেমন ধরুন আমরা এখন এখানে লিখছি বেবি ক্রাই। তো বেবি ক্রাই লিখে সার্চ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেবি ক্রাই সাউন্ড ইফেক্ট এখানে চলে এসেছে। আমরা প্লে করে দেখছি। বন্ধুরা, এই সাউন্ড ইফেক্টগুলিকে ডাউনলোড করার পূর্বে আপনাদেরকে লাইসেন্স চেক করে নিতে হবে। এখানে 4 ধরনের লাইসেন্স রয়েছে: অ্যাট্রিবিউশন, নো কমার্শিয়াল, ক্রিয়েটিভ কমন্স 0, স্যাম্পলিং। তো এখানে অ্যাট্রিবিউশন যেটা রয়েছে এখানে আপনাকে অ্যাট্রিবিউশন দিতে হবে ব্যবহার করার জন্য, এবং অ্যাট্রিবিউশন নন কমার্শিয়াল যেটা রয়েছে সেটা আপনি অ্যাট্রিবিউশন দেওয়া সত্ত্বেও নন কমার্শিয়াল পারপাসে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ এই সাউন্ডগুলো ব্যবহার করে আপনি আর্ন করতে পারবেন না। তো এখানে যে ক্রিয়েটিভ কমন্স 0 যে লাইসেন্সটি রয়েছে, এই লাইসেন্সের আন্ডারে যে সমস্ত সাউন্ড ইফেক্ট রয়েছে সেগুলোকে যদি আপনি ডাউনলোড করেন তাহলে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আসবে না, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসবে না, এবং আপনি কমার্শিয়াল পারপাসে এগুলোকে ব্যবহার করতে পারবেন। সো আপনি এখানে এই ক্রিয়েটিভ কমন্স এই লাইসেন্সটিকে সিলেক্ট করবেন। তো ক্রিয়েটিভ কমন্স 0 লাইসেন্স এটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটো সাউন্ড ইফেক্ট আসছে। তো এই দুটো সাউন্ড ইফেক্টটি আপনি কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। তো এখন যেটা করবেন আপনি এটাকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার জন্য আপনি টাইটেলের উপরে টাচ করবেন। টাইটেলের উপরে টাচ করলে আপনাকে সরাসরি ডাউনলোড ওয়েতে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে টাচ করলে মিউজিকটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড করার পূর্বে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে এই ওয়েবসাইটটিতে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। ফ্রি সাউন্ড ওয়েবসাইটে অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হবে সেই সম্পর্কে আপনারা ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।